গুড মর্নিং সবাইকে, মামুনিস ক্রিয়েশনে সকলকে স্বাগত জানাই। আর যে যেখান থেকেই আজকের ব্লগটি দেখছো সকলকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, আর আমিও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে টুকটাক যে বাসি কাজগুলো আমাদের থাকে আর কি, সেগুলো সব সেরে নিয়েছি। নিয়ে রান্নাটাও বসিয়েছি, মানে ভাতটা আর কি চাপিয়ে দিয়েছি, দিয়ে এসেছি পিকুকে খাওয়াতে। আজ না ও পড়তে যায়নি, এখন বাজে না 8:30 মতন বাজে এখন। আজকে পড়তে যায়নি, একটু ঘুম থেকে দেরি করেই উঠেছে। খুব ওয়েদারটা খারাপ না, প্রচুর বৃষ্টিও হচ্ছে, ওই জন্য আর কি ঘুম থেকে জেদ করে আর কি তুললাম না, যে ভাবলাম যে একটা দিন সকালে ঘুমোচ্ছে তো ঘুমাক। যাই হোক চলো, পিকুকে এখানে খাওয়াতে এসেছি। সকালে ম্যাগি বানালাম, অন্য কিছু আর দিলাম না। আর যেহেতু আজ স্কুলেও যাবে না, ওয়েদারটা খারাপ, ওই জন্য একটু ভারী খাবারই দিলাম। না হলে সকালে এত ভারী খাবারটা দিই না, কারণ ম্যাগিটা খেলে পেটটা ভারী থাকে। একটু দুধ বিস্কুট না হলে একটু হরলিক্স বিস্কুট, মানে এইসব খাবারগুলোই আর কি দিই। যাই হোক চলো, আমি পিকুকে খাইয়ে নিই, আর তোমরা পুরো ব্লগটি দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে। দেখো, তোমাদেরকে বললাম না যে ভাত বসিয়ে দিয়ে এসেছি, আর তারপর আমার বড়ো ছেলে বললো মা একটু বিরিয়ানি বানাও না গো, মানে এই বৃষ্টির সময় ভাত খেতে ভালো লাগছে না, একটু বিরিয়ানি খাবো আর কি। তা ভাত তো আমি বসিয়ে দিয়েছি, মানে দেরাদুন রাইস তো দিইনি। তা ভাবলাম যে এই ভাতেই বিরিয়ানি খাবি, বললো হ্যাঁ আমি এই ভাতেই বিরিয়ানি খাবো। যাই হোক চলো, মানে যেটা বায়না দিচ্ছে আর কি করেই দিই আর কি। এ ঘরে অল্প একটু চিকেনও রাখা ছিল, সেই অল্প চিকেনটা দিয়েই আর কি বিরিয়ানিটা বসালাম। যাই হোক চলো, রান্নাটা হতে থাক। আর আজ তোমাদের সাথে আমি আমার একটা প্রিয় কাজ আর তোমাদের সাথে শেয়ার করব। সেটা হলো আমি কিভাবে ফ্রিজে আর কি সবজি স্টোর করি। তোমরা হয়তো ভাবতেই পারো যে ফ্রিজ গোছানো এটা এমন কি একটা প্রিয় কাজ, মানে সে তো আমরা সকলেই পারি, তাই না? আসলে কি বলো তো, ফ্রিজের জিনিসপত্র আমাদের প্রয়োজন অনুযায়ী গুছিয়ে রাখলে না, প্রতিদিনের যে কাজগুলো আমাদের সেগুলো আর কি খুব সহজ হয়। তা বলার মতন না, মানে প্রত্যেকটা কাজই মানে এক একটা মানুষের এক একটা ধরন, তাই না? আমি সমস্ত সবজিগুলোকে এখানে ধুয়ে রেখেছিলাম, আর ধুয়ে আর কি জল ঝরাতে দিয়েছিলাম। জল আজকের খুব একটা ভালো ঝরেনি, মানে রোদ থাকলে না, রোদে দিলে না বেশ ভালো আর কি ঝরঝরে হয়। আগে এই সবজি ধোয়ার ব্যাপারটা আমার মধ্যেও ছিল না, যেখান থেকে কোভিড আমাদের সাথ দিয়েছে আর কি, সেদিন থেকেই আর কি এই ফ্রিজের সবজিগুলো ধুয়ে ধুয়ে যে স্টোর করে রাখতাম, আর সেটাই আর কি অভ্যাস হয়ে গিয়েছে। প্রত্যেকটা সবজি ধুয়ে এই টেবিলের মধ্যেই আমি গুছিয়ে রাখতাম। আর এই রান্নাঘরে না আমাদের রোদ এসে পড়ে, সেই জন্য সবজিগুলো আর অন্য কোথাও নিয়ে যেতে হয় না, এই টেবিলের মধ্যেই হচ্ছে কি ধুয়ে পরিষ্কার করে রাখলে সবগুলো আর কি শুকিয়ে যেত। আজকের ওয়েদারটা না খুবই বাজে, প্রচুর বৃষ্টি হচ্ছে। মানে সবজিগুলো ধুয়ে ঝুড়ির মধ্যে রেখেছিলাম, কিন্তু জল ঝরারই নাম নেই। দেখো গায়ে আছে এখনও অল্প একটু আধটু জল গায়ে লেগে আছে, একটুখানি জল লেগে আছে, সেটাতে কোনো সবজি সমস্যা হবে না। আর নিচে ওই প্লাস্টিকের যে গার্ডগুলো দেওয়া আছে, যদিও একটু কিছু জল থাকে আর কি, আর ঝরে আর কি নিচে পড়ে যাবে, আর সবজির গায়ে লাগবে না, কোনো সবজি পচে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। এইভাবে সবজিগুলো না স্টোর করলে না, মানে খুঁজে পেতেও সুবিধা হয়, আর সব কিছু পরিপাটিও থাকে, ফ্রিজটাকে দেখতেও সুন্দর লাগে, আর সব দিক দিয়ে আর কি ভালো লাগে না, আমার তো খুবই ভালো লাগে। আর যদি কোনো সবজি দেখি এখানে ধরছে না, সেগুলোকে আমি কি করি, পলিথিন ব্যাগ, মানে যেগুলোতে সবজি আনি সেই ব্যাগগুলো আমি ধুয়ে শুকুর দিয়ে রাখি। আবার হচ্ছে যে সবজিগুলো আবার এক্সট্রা হয় আমার আর কি, সেগুলো ওই পলিথিন ব্যাগের মধ্যে ভরে আমি ফ্রিজে, মানে সবজি রাখার যে বক্স আছে ওখানে স্টোর করি। অনেক সময় অনলাইনে দেখি এখন যে নেটের সবজি স্টোরেজ ব্যাগ পাওয়া যায়, কিন্তু নেটের ব্যাগগুলো আমি অতটাও বিশ্বাসী না ভালোভাবে, কেননা নেটই তো না, কিন্তু ফ্রিজ যখন চলে দেখবে একটা ঠান্ডা ভাব কি একটা হালকা একটা জলের বাষ্প একটা সবজির গায়ে ধরে নেয়। যেহেতু নেটের মধ্যে রাখবো, সেই নেটটাতেও তো আমার জলটা আর কি লেগে যাবে, সবজিগুলো পচেই যাওয়ার মানে বেশি আর কি রিস্ক থাকে আমার। ওই জন্য প্লাস্টিকের মধ্যে মনে হয় আমার ভালোই থাকে। যাই হোক চলো, সব সবজিগুলো আমি স্টোর করে নিয়েছি। আর এটা হচ্ছে আমার পিকু সোনার চকলেটের বক্স।
মানে সারা দিন ঘুরতে ফিরতে এখান দিয়ে চকলেট বার করে, লজেন্স বার করে, আরও খায়। জানি হয়তো তোমরা অনেকেই বলবে যে এত লজেন্স এত চকলেট খাওয়া ভালো নয়, মানে খাই তবে লিমিট রেখেই খায়, আর আমি লিমিট রেখেই ওকে দিই। মানে সবসময় চাইলে যে সবসময় দিতে হবে তেমন কোনো ব্যাপার না। আর এগুলো হচ্ছে কি আমার আইসক্রিমের কৌটো, মানে যখনই বাড়িতে আইসক্রিম আসে এই কৌটোগুলো আমি বাড়িতে রেখে দিই। এই লেবু, একটু শসা, একটু গাজর এরকমভাবে জলের মধ্যে ভিজিয়ে রাখার জন্য। আর লেবুগুলো কি বলো তো, জলের মধ্যে দিয়ে রাখলে না অনেকক্ষণ ঠিকঠাক থাকে আর কি। দেখো আমি এখানে সব সবজিগুলো আর কি গুছিয়ে নিয়েছি। আর যে একটা কেক এসেছিলো, কেকটাকেও হচ্ছে কি তার সাথে রেখে দিয়েছি। এই দেখো এখানে আমাদের গাছের একটা গোটা কুমড়ো হয়েছিল, কুমড়ো আর পটল রাখলাম, আর হচ্ছে কি শশা রাখলাম। আর এই কালো ব্যাগটাতে আছে কিছু পাতিলেবু, মানে ওইটাতে আর ধরেনি। এখানে যেগুলো রাখলাম সেগুলো আমি আগে ব্যবহার করি, মানে বার করে নিই আর কি। আর তারপর ওই বক্সের সবজিগুলো আর কি বার করি। দেখো ফ্রিজটা একদম আমি ক্লিন করে নিয়েছি। আর এর আগেও আমি একটা ডিপ ক্লিনের, ফ্রিজ কীভাবে ডিপ ক্লিন করতে হয় তার ভিডিও একটা আছে, চাইলে তোমরা আমার পেজে দেখতে পারো। যাই হোক চলো এখানে সবজিগুলো আমি গুছিয়ে নিই। দেখো টুকটুক করে এভাবে সবজিগুলো গুছিয়ে রাখলে ফ্রিজটাকে দেখতেও সুন্দর লাগে, আর জায়গাটাও খুব কমই ধরে। মানে পরপর গুছিয়ে রাখলে না বেশ অনেকগুলোই সবজি ধরে যায়, আর কোনো সমস্যাও হয় না। আর খুঁজতেও হয় না যে কোনটা কোথায় রাখলাম, যে টেনে টেনে বার করতে হবে, এরকম কোনো একটা ব্যাপারই না। আর এই দেখো এই ওপরের একটাতে আমি দুধ রাখি, আর একটু চিজ কিংবা বাটার কিংবা আইস কিউবের যে ট্রেটা হয় আর কি সেটাই। যদিও আজকে চিজ বাটার কোনোটাই নেই, একটা ছোট চিজের কিউব পড়ে আছে, সেটাই রাখলাম আর কি। আর চলো দেখো এখানে হচ্ছে আমি আদা রসুনের পেস্ট রেখেছি, আর এইটা হচ্ছে আদা রসুনের কৌটা। আর এই ডিমের র্যাকগুলোতে আমি ডিম রাখি, আর তার হচ্ছে কি নিচে থাকে মানে কিছু সস, মধু কিংবা কোনো কিছু, মানে যেরকম রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার, মানে এই সমস্ত জিনিসগুলোই রাখি। রোজ ওয়াটার, কেওড়া ওয়াটারগুলো একদম শেষের পথে। আর হচ্ছে কি এটা না ফুডির বোতল হয়তো দেখছো, কিন্তু এতে না মধু আছে, আমাদের গাছে একটু মধু হয়েছিল, অল্প একটু পরিমাণ মধু ছিল আর কি, সেটাই আর কি রেখেছি। আর এখানে দেখো সফট ড্রিঙ্কসের বোতলগুলো আর কি রইলো দেখো। আর এটা হচ্ছে কি আমার ডিপ ফ্রিজটা আমার খুবই ছোট, তবুও যেটুকু গুছিয়ে রাখা যায় আর কি, মানে যতটা গোছানো যায় আর কি ততটাই গুছিয়ে রেখেছি। দেখো একটা ফ্রিজ যখন আমরা খুলবো আর যদি সেটাকে আমরা এরকম পরিপাটেই পাই, বলো তো কার না ভালো লাগে? আমার তো ভীষণই ভালো লাগে প্রত্যেকটা জিনিস এভাবে পরিপাটি করে গুছিয়ে রাখার। যাক চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।